গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর তোমরা দেখছো চন্দ্রিমাস ভিলেজ লাইফ। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আর আজকে হলো থার্সডে। আমার বরের আজকে শপটা বন্ধ থাকে, তো আজকেও যাইনি। আর সকালবেলা না, আজকে অনেক সকালে উঠেছি আমি, যে তখন বাজে 5টা। তো তখন তারপর ভাবছি যে একটু মর্নিং ওয়াক করতে বেরোবো। তাও আলসেমি লাগছিল, এতদিন যাইনি, বাড়িতেই জাস্ট এক্সারসাইজ করছিলাম, তাও দেখছি ঠিকঠাক ফল মিলছে না। তো সকালে নিয়েছি যে আজকে বেরোতেই হবে, তো আজকে বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। আমাদের এখানটায় পুরো রাস্তাটা অনেকটা ঘুরে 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 চারিদিক দিয়ে ঘুরপাক করে 1 ঘন্টা পর বাড়িতে এসেছি। আসার পর একটু উষ্ণ গরম জল খেলাম নিয়ে ঘাটতে, কারণ আমার বিশেষ করে আমার ভালো লাগে না একদম সকালে, কেমন যেন একটা লাগে। তো বাইরে কিছুক্ষণ বসেছিলাম, সবার সাথে কথা টুকটাক, রাস্তা দিয়ে যারা যাচ্ছিল। দুটো এরকম হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, আমি আর বসে থাকতে পারিনি। লাস্টে 7:30টার সময় আমি একদম পুরো শুয়ে পড়েছি আমার ছেলের পাশে। তারপর উঠে দেখি কি 8:20 বাজে। তো খুব তাড়াতাড়ি করে উঠলাম। এবার বাবুর আজকে এক্সাম চলছে, যেহেতু আজকে সারপ্রাইজ টেস্ট, একটা এমনি টেস্ট নেওয়া হবে, বাড়ির টিচার ওকে নেবে। তো বাবুকে একটু বললাম যে উঠে পড়, ওকে একটু পড়ালাম। পড়ানোর পর পড়াতে হয়ে গেল 10টা। এবার আমার বর বাজারে গেছে, মানে হয়েছে, কি বলে ওটাকে, ঠান্ডা লাগলে যে কানে যে ফোলে না, সেগুলোকে, সেইটা হয়েছে, খেতে পারছে না, কোনো রকম হরলিক্স আর বিস্কুট খেয়ে গেছে খেতে। আমি এখন বাজে পুরোপুরি 10:30, এখনো আমি কিচ্ছু খাইনি গরম জল ছাড়া। তো বাবুকে পড়তে দিয়ে আসার আগে একটু ব্রেকফাস্টটা মিক্সিতে করে গেছিলাম। এবার আমি ওটা খাবো আর কাজগুলো করব। প্রচুর কাজ বাকি, সব অগোছালো হয়ে আছে ঘর বাড়ি, সেগুলোকে সব গোছাবো, জলের বোতল ভরবো, করবো, সবজিগুলো কাটবো, মাছটা কাটবো, একটা মাছ কেটে নিয়েছি আর একটা মাছ কাটবো, ঘর মুছবো। আজকে আবার বৃহস্পতিবার, পুজো দিতে হবে ভালো করে। তো চলো, বেশি আর তোমাদের ওয়েট করাবো না, কাজগুলো সারতে লাগি, আর তার সাথে সাথে তোমাদের ফাঁকে ফাঁকে গল্পগুলো করতে থাকবো আর ভিডিওগুলো শেয়ার করবো। এই যে আমার ব্রেকফাস্টটা খাবো আর তোমাদের সাথে গল্প করবো। এই যে তেলাপিয়া মাছ আর এই যে লোটে মাছ বা নিহারি মাছ, এটা আজকে ঝুড়ো ঝুড়ো করে ভাজবো। এটাও খুব ভালোবাসে আগে খেতে। একদিন মানে করি, মাঝে মাঝে করি, এটা খুব একটা করা হয় না, গোটা গোটাই রান্না করা হয় বা কলা পাতায় ভাজা হয়, কিন্তু এই ঝুড়ো ঝুড়োটা করা হয় না। তো করেছিলাম একদিন, ওর বিশেষ করে সেদিন খুবই ভালো লেগেছে। তারপর থেকে লোটে মাছ আনতেই থাকে, আমার বড় আনতেই থাকে। তো আজকে লোটে মাছের ঝুড়োটা করবো কিভাবে সেটা তোমাদের দেখাবো, আর তেলাপিয়া মাছটা কিভাবে রান্না করবো, আর দেখি কি করা যায়, ঠিক আছে, সেগুলো তোমাদের কাছে আমি শেয়ার করব। লোটে মাছটা কাটতে বেশি খুব একটা লাগে না, বা খুবই সহজ এটা কাটা, খুবই সহজ। তো ভাবছি আগে সবজিগুলো কেটে নিই, তারপরে মাছের ঝামেলায় যাব। সবজিগুলো কি কি লাগে আগে দেখি, কেটে নিই, তারপরে এই মাছটা কাটবো, মাছগুলো ধোবো আর রান্না চার জলদি বসিয়ে দেবো। ভাজবো, মূল শাকটা কেটে নিই। ফ্রিজে ঢোকাইনি, এবার ফ্রিজে ঢোকাবো, সব এনে এর মধ্যে ঢেলেছি। কি দিয়ে ভাবছি মাছটা করবো, ফুলকপি দিয়ে মাছ করবো না ওলকপি দিয়ে করবো বুঝতে পারছি না। হাতের মধ্যে দিয়ে দিই, ভালোই হবে। দিয়ে শেষ পর্যন্ত মাছের ঝোলটা করি, ফুলকপি আলু দিয়ে করি, আর টমেটো দেবো, ধনেপাতা দেবো। একটু বড় বড় সাইজের কাটলে বেশ ভালো লাগে কিন্তু খেতে।
আর ছোট ছোট হয়ে গেলে ভালো লাগে না, এগুলো পুরো ভেজে আলুটা আলাদা করে ভেজে আর টমেটো ধনে পাতা দিয়ে ঝোল করলে কিন্তু জ্যান্ত মাছের যে কোনো জ্যান্ত মাছের খুবই ভীষণ ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তো এটা আমি বড় বড় করেই কাটবো, কেটে ভালো করে গরম জলে ধোবো, কারণ এর মধ্যে যেগুলো আছে সেগুলো গরম জলে ধুলে চলে যাবে, কীটনাশক বা কোনো পোকা টোকা কিছু থাকলে গরম জলে চুবিয়ে রাখবো কিছুক্ষণ, রেখে এটা তুলে নেবো, তুলে নিয়ে ভাজবো, ভেজে আলুটা আলাদা করে ভাজবো, তারপর স্টার্ট করবো। তো চলো এটা বড় বড় করে কাটা যাক। খুব ভয় লাগে যদি ছোট একটা চলে আসে তো গেল। সাবধানে আমার ফুলকপি যখনই আমি কাটি খুব সাবধানে কাটি, মানে বড় বড় কোয়াটা যাতে বার করতে পারি, এই যে এরকম বড় বড় কোয়া যাতে বার করতে পারি, এই যে তার মধ্যে একটুখানি ঝুলে গেছে, ভালো লাগে। মোটামুটি সবজি কাটার পর্ব রেডি। ফুলকপি আলু কেটে গরম জলে ভিজিয়ে রেখেছি, শাকটা কেটে ধুয়ে নিয়েছি, আর স্যালাডের শসা, এটা হচ্ছে মাছের ঝোলের আদা টমেটো কাঁচা লঙ্কা আর একটু রসুন দেবো, আর এটার মধ্যে হচ্ছে বড় বড় পেঁয়াজ, দুটো টমেটো দিয়েছি, আদা রসুন দেবো, দিয়ে ওটাকে ভাজবো। তো এবার মানে কাটার পালা হচ্ছে নিহারি মাছ বা লোটে মাছ, সেটা আমি কিরমভাবে কাটবো চলো তোমাদের কাছে শেয়ার করি। এই যে মাছটার একটু সামান্য আঁশ আছে, আর মাথাটা বাদ দিয়ে পুরোটাকে এরকমভাবে বের করে নেব, পেটটা পুরো খালি মানে কেটে নেব, পেটের মধ্যে যেসব নোংরাগুলো আছে বের করে নেব। খুবই সহজ কাটা, আমার তো এই মাছ আর ভোলা মাছ কাটতে খুবই সহজ লাগে। চলে এসেছি, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। তো এবার তরকারিগুলো করবো। এখন 12টা বাজে, তো আমাকে 1টা থেকে 1টার মধ্যে সব শেষ করতে হবে। আর মৈনাক তো পড়তে গেছে, ওখান থেকে এসে ওর জন্য আলাদা ডিমের ঝোল করে দেবো, ও মাছ টাছ বেশি পছন্দ করে না। দেখি আগে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা বানানোর জন্য আমি টমেটো দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে মাছটা দিয়ে দেবো, দিয়ে তারপর মশলাটা দেবো। ভালো লাগে আমার। দেখো এটা হয়ে গেছে শীতের উপযুক্ত মাছের ঝোল, ধনেপাতা মাছ ফুলকপি, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে, ফুলকপিটাকে দেখতেও হেভি লাগছে। আর হয়েছে বাবুর জন্য ডিম, শাক ভাজা হয়েছে, আর এখন করব ঝুড়া আর হচ্ছে নানা রকমের সবজি যেটা আমি খাবো। ঝোলটা কিভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে শুকিয়ে আসে আর খেতে হেভি টেস্টি লাগে, তোমরা বাড়িতে প্লিজ করো এটা। আমার থালা, আমি এবার খেতে শুরু করব, ভাত তো খাবো না, চলো খেয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন মৈনাকের জন্য তৈরি হচ্ছে, স্পেশালি হয়ে গেছে ফ্রাইড চিকেন, তো এই যে করছে কুক পুরো, তো শেফটাকে নিয়ে আসা হয়েছে বুকিং করে, তো এসে রান্না করছে দিব্যি, এবার টেস্ট করলে বোঝা যাবে কতটা কি করেছে।
দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। তো ওই নাকি একটু ধাবায় নিয়ে যাওয়ার বায়না করেছিল, কিন্তু ওর শরীরটাও খারাপ, ঠান্ডা লেগেছে, আমারও ভীষণ ঠান্ডা লেগেছে। আর তারপর ওর এক্সাম আছে কালকে, ওই জন্য আর বাদ দিয়েছি পুরোপুরি। সেই জন্য আজকে ধাবার মতন ফ্রাইড চিকেন করে দিচ্ছি। তো সঙ্গে সঙ্গে করা হলো, এবার খাওয়ার সময় আসছি। এই যে ছেলে আর বাবা দুজনে টেস্ট করতে শুরু করে দিয়েছে। কেমন হয়েছে রে বাবু? ভালো, খুব ভালো করেছে। ফাটাফাটি। তাহলে সেপটা বুকিং করা ঠিক হয়েছে বল? আমিও খাচ্ছি। ভালোই হয়েছে তো, সুন্দর হয়েছে না শোনা? কি বলুন তো, বাড়িতে বানিয়ে খেলে এটা বেশ বেশিও খাওয়া যায়, ভালো আস্তে আস্তে ধীরে সুস্থ খাওয়া যায়। বাইরে গেলে সেটা হয় না। রুবি, এই রুবি, তোকে দেয়নি? ওকে একটু দাও, দাও, রুবিকে একটু দাও। রুবিরও ভীষণ ভালো লেগেছে আজকে। রুবি টেস্টি, রুবি টেস্টি টেস্টি, ভালো লেগেছে। মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ডিনারটা তো আমি 8টার মধ্যে সেরে ফেলেছি, কিছু যদি শেয়ারটা করবো। তো এটা হচ্ছে সোমিজের ক্যান প্রোডাক্ট, অ্যান্টি রিকনেস সিরাম আর অ্যান্টি রিকনেস নাইট ক্রিম, এই দুটো আমি ইউজ করবো। তার সাথে আইজে যেটা বানিয়েছিলাম আমি সেটা দেবো, আর আমার লিপ বামটা দেবো, দিয়ে ঘুমো করবো। তো আবার নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা, গুড নাইট, টেক কেয়ার, অল টাটা। আর এখন বাজে রাত 9টা, এখন আমি আমার ব্লগটা শেষ করলাম। তো তোমরা ভীষণ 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 ভালো থেকো। আজ জগদ্ধাত্রী পুজোর আজ দশমী ছিল, তো আজকে হলো বিসর্জনের পালা, একদিন থেকে জগদ্ধাত্রী পুজো চলেছে। তো জগদ্ধাত্রী পুজো দিন একদিন গেছিলাম, তোমাদের নেক্সট কোনো ভিডিওতে একটুখানি সামান্য ঠাকুর বা ফাংশন একটু শ্যুট করেছি, তোমাদের নেক্সট দিন কোনো দিন দেখিয়ে দেবো। তো আজ এই টেক কেয়ার অল অফ মাই ফ্রেন্ড।